বন্ধুরা, আজ আমরা সকালেই ড্রিম সিটি মুম্বাইয়ে এসে পৌঁছে গেছি। দারুণ লাগছে আমাদের আজকে। আমাদের যাত্রা হায়দ্রাবাদ থেকে শিরডি শুরু হয়েছিল। শিরডি থেকে আমরা ঔরঙ্গাবাদ, নাসিক ঘুরতে গেছিলাম। তারপর শিরডি থেকে আজ ভোরে আমরা মুম্বাই এসে পৌঁছেছি। আমি সেই ভিডিওগুলো এর আগের পর্বে দেখিয়েছি। যারা ওই পর্বগুলো দেখেননি তারা প্লিজ দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব। এখন সকাল 10:30 বাজে আর আমরা রেডি হয়ে ঘুরতে চলে এসেছি। আমরা এখন তাজ হোটেলের সামনে, পাশে সমুদ্র, ওই দিকে গেটওয়ে অফ ইন্ডিয়া। ভীষণ ভালো লাগছে। খুব সুন্দর জায়গাটা, দারুণ লাগছে আমাদের। আমরা এখন গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে যাচ্ছি। আমরা এখন গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে চলে এসেছি। ভীষণ ভালো লাগছে আমাদের। এখানে আসতে পেরে মনে হচ্ছে অনেক দিনের স্বপ্ন পূরণ হলো আমাদের। আমরা এখন এখানে টিফিন করতে এসেছি। দেখি কি পাই এখানে। আমরা একটা ফ্র্যাঙ্কি, একটা চাইনিজ ভেল আর একটা লেমন সোডা নিলাম। আমাদের টিফিন হয়ে গেল। চাইনিজ ভেল আর লেমন সোডাটা দারুণ ছিল। এখন আমরা বোটে করে সমুদ্র ঘুরতে যাচ্ছি। চলুন তাহলে। সমুদ্রের মধ্যে বোটে করে ঘুরতে দারুণ লাগছে। আমরা খুব এনজয় করছি।
সমুদ্রের মাঝখান থেকে তাজ হোটেল আর গেটওয়ে অফ ইন্ডিয়া দেখতে অপূর্ব লাগছে। সমুদ্র ঘোরা হয়ে গেল, এখন বোট থেকে নামতে হবে। আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। আমরা এখন লাঞ্চ করতে এসেছি, আমাদের লাঞ্চ চলে এসেছে। আমরা দুটো মাটন থালি আর দুটো চিকেন থালি অর্ডার করেছি। লাঞ্চ সেরে আমরা এখন গিরগাঁও চৌপাটি বিচে এসেছি। চলুন এই বিচটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই বিচে সমুদ্রের জলটা খুব কালো আর নোংরা। এই নোংরা জলের মধ্যেই সবাই স্নান করছে। আমরা এখন মুম্বাইয়ের খুব সুন্দর ব্রিজ বান্দ্রা ওয়ারি সি লিংকের উপর দিয়ে জুহু বিচে যাচ্ছি। জুহু বিচে আমরা চলে এসেছি। আমরা সকাল 10:30 থেকে ঘুরছি, সারাদিন খুব ঘুরেছি আর দিনটা খুব গরম ছিল। এখন জুহু বিচে আস্তে আস্তে বিকেল হয়ে গেল, এখানে সূর্য অস্ত যাচ্ছে। এখানেও অনেকে স্নান করছে, জলে নেমে সবাই খুব আনন্দ করছে। আমিও জলে নেমে মজা নিচ্ছি।
জলে নেমে অনেক অনেক আনন্দ করলাম, অনেক ফটো তুললাম। এবার আমরা সবাই খেতে ব্যস্ত। এখানে ফুচকার দোকান বসেছে, আর ফুচকা খাবো না সেটা কখনো হয়? তাই আমরা সবাই এখন ফুচকা খাচ্ছি। বিচে অনেক ঘুরলাম, অনেক কিছু খেলাম, আর অনেকটা সময় কাটিয়ে আমরা এখন হোটেলে যাচ্ছি। হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা এখন ডিনার করতে এসেছি। আমাদের ডিনারে আছে রুটি, চিলি চিকেন, বিরিয়ানি আর ফ্রাইড রাইস। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মুম্বাইয়ের আবার নতুন ভিডিও নিয়ে ফেরত আসবো।